স্পেশাল একটা চা খাওয়ানো যায়, সেই একটা চা, টক জাল মিষ্টি সব কিছু মিলে। এরকম চা আর কখনো কোথাও খেয়েছেন? মনে হচ্ছে না এরকম একটা চা দেখতেছি, মনে হচ্ছে এই প্রথম চা। চাটা আপনার কাছে কেমন লাগলো? খুবই ভালো, খুবই ভালো। আমি এছাড়াও অন্যান্য চা খাইছি, কিন্তু এখানে এগুলো সব স্বাদগুলো একসাথে পাচ্ছি, টক জাল মিষ্টি মোটামুটি সব মিলে ভালোই লাগছে। ধন্যবাদ অনেক।